আমার দুইটা পাখি, আমি আমার পাখিকে পোষ অলরেডি মানিয়ে ফেলেছি। তা আপনি আপনাদের পাখিকে কিভাবে পোষ মানাবেন বা কিভাবে বুঝবেন যে আপনার পাখি আপনার পোষ মেনেছে, এবং সেটা পোষ মানার পরে আপনার পাখিদের এভাবে নিয়ে আমার মতো কাঁধে ঘুরে বেড়াতে পারবেন, সেই টিপসগুলো আমি আপনাদের দিব। মিঠু, কোথায় আসছো তোমরা? আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? ওয়েলকাম টু আলভিস পেট, ওয়েলকাম টু নিউ অ্যানাদার ভিডিও। যারা অলরেডি নিউ পাখি কিনছেন, 4-5 মাস তাদের বয়স তো হয়েই গেছে, এখন আপনারা কিভাবে বুঝবেন যে আপনার যে পাখি বাসায় আছে সেটাকে আসলেই আপনার পোষ মেনেছে কিনা? এগুলোর অনেকগুলো ধাপ আছে, অনেকগুলো বিষয় আছে, যেগুলো দেখলে বা বুঝলে আপনি আসলেই বুঝবেন যে আপনার পোষ মেনে গেছে। তো চলুন জেনে নেই সেই বিষয়গুলো কি কি। 1 নম্বর বিষয় হচ্ছে, আপনার পাখিকে যখন আপনি আদর করবেন, তখন আপনার পাখি চোখ ফ্ল্যাশ করবে। এটা আমি ভিডিওতে দেখিয়ে দিব যে কিভাবে। আপনি যখন ওকে আদর করবেন তখন, বা আপনি আপনার পাখির কাছে যাবেন, যখন ওকে খাবার দিবেন, ওর সাথে কথা বলবেন, তখন আপনার পাখি একটু মাথা ফুলাবে আর আপনার দিকে তাকিয়ে তাকিয়ে এরকম চোখ ফ্ল্যাশ করবে। 2 নম্বর যে বিষয়টি, সেটি কিন্তু আসলে একটু উইয়ার্ড লাগতে পারে আপনাদের কাছে, কিন্তু বিষয়টি আসলে কিন্তু সত্য, অনেক ট্রু। বিষয়টি হচ্ছে পুনর্গঠন প্রক্রিয়া। বিষয়টি আমি ডিটেলে বলি। পাখিরা যখন তাদের বাচ্চাকে জন্ম দেয় তখন তারা কিন্তু তাদের বাচ্চাদের খাওয়ায়, এবং খাওয়ানোর প্রক্রিয়াটা কি? তারা তাদের পেট থেকে খাবারটা গরম করে এনে জিহ্বা দিয়ে তাদের বাচ্চাদের মুখে দেয়। এখন বিষয় হচ্ছে যে আপনার পাখি পুনর্গঠন প্রক্রিয়া আপনার সাথে কিভাবে করবে, যে বুঝবেন আপনার পাখি পোষ মানছে বা মেনে গেছে। আপনার কাঁধে যখন পাখিটি আসবে বা আপনার কাছে যখন থাকবে, তখন আপনি খেয়াল করবেন কাঁধে থাকা অবস্থায় আপনার গাল, কানে বা গলায় সে জিহ্বা দিয়ে ঠেলছে, বা আপনি যখন আঙ্গুল দিয়ে ওকে আদর করতে যাবেন, ওই আঙ্গুলে আপনার জিহ্বা দিয়ে ঠেলাঠেলি করছে। তার বাচ্চা মনে করছে বাচ্চাকে সে ভালোবাসে, তার মানে সে আপনাকেও ভালোবাসে দেখে তা আপনাকে ফিট করাতে চাচ্ছে। এটাই হচ্ছে পুনর্গঠন প্রক্রিয়া। তো এই বিষয়টি দেখলে অবশ্যই বুঝবেন আপনার পাখি আপনার পোষ মেনে গেছে, অবশ্যই আপনাকে ভালোবাসে। 3 নম্বর বিষয়টি হচ্ছে, আপনার পাখি যখন খাঁচায় থাকবে বা আপনি খাঁচায় থাকা অবস্থায় আপনি যখন ওর সামনে দিয়ে আসবেন, যাবেন, হাঁটাহাঁটি করবেন, তখন খেয়াল করবেন ও সামনের দিকে মাথাটা ঝুঁকিয়ে দিচ্ছে বা আপনার দিকে আসতে চাইছে এরকম করে। তখন বুঝবেন যে আপনার কাছে সে আসতে চাইছে। তখন আপনি যখনই ওর সামনে যাবেন, কাছাকাছি যাবেন, ও কিন্তু লাফ দিয়ে আপনার কাঁধে কোলে উঠে পড়বে। তখন বুঝতে হবে যে সে মনে মনে চাইছিল, খুব করে চাইছিল। মাথা ঝুঁকানোর কারণটা হচ্ছে আমাকে কোলে নাও, আমাকে আদর করো, আমার মাথায় হাত বুলাও, সে অনেক করে চাইছে। আর আপনি যখন কাছে যাবেন, সে লাফ দিয়ে আপনার কোলে উঠে যাবে, তখন অবশ্যই আপনাকে ওকে আদর করতে হবে। ঠিক আছে? কোনো রকম রাগারাগি করা যাবে না। তাকে মাথায় হাত বুলাবেন, দরকার হলে কোনো ফল কেটে দিলেন, সে আরো বেশি খুশি হয়ে যাবে। যদি এগুলো না করেন, তাহলে আস্তে আস্তে যা পোষ মানছে সেগুলো কিন্তু ভ্যানিশ হয়ে যাবে। 4 নম্বর বিষয়টি হচ্ছে, আপনার কাঁধে বসে যদি আপনার চুল খায়, চুল খায় বলতে আপনার চুল কামড়াবে, সেই বিষয়টি করলে তাও একটা পোষ মানার সাইন। তারপর ঘাড়ে বসে আপনার কানে আস্তে আস্তে কামড় দিলে সেটাও একটা পোষ মানার সাইন। আর 6 নম্বর বিষয়টি হচ্ছে লেজ নাড়ানো। আপনি যখন আপনার পাখিকে গোসল করাতে যাবেন, তখন সে খুশি হয়ে যাবে, তখন সে লেজ নাড়াবে। আপনার কাঁধে বসে লেজ নাড়ালে সেটাও অনেক মনে করবেন যে আপনার পোষ মেনে গেছে, সে অনেক হ্যাপি। এটা কিন্তু লেজ নাড়ানো পাখির, এটা কিন্তু একটা বুঝায় যে সে খুব আনন্দিত, সে অনেক খুশি। যখন সে অনেক বেশি খুশি হয়, তখন সে লেজটাও অনেক ময়ূরের মতো একদম ছড়িয়ে অনেক নাড়ানাড়ি করে। ঠিক আছে? যখন দেখবেন যে আপনার হাঁটুতে বসে বা ঘাড়ে বসে সে ঘুমিয়ে গেছে, তখন বুঝবেন যে সে আপনাকে বেশি ভালোবাসে, আপনাকে বেশি সেফ জায়গা মনে করে বাসার অন্যদের থেকে। তো এটাও একটা বুঝবেন যে এটাও একটা পোষ মানার সাইন। ঠিক আছে? তারপরে 7 নম্বর বিষয়টি হচ্ছে, বাসার যতগুলো ফ্যামিলি মেম্বার আছে সবার থেকে সে আপনাকে বেশি লাইক করে। কিভাবে বুঝবেন? উড়ে এসে আপনার কাঁধে বসা, সবাই হাত পেতে ওকে নেওয়ার আগেই মুহূর্তে সে আপনার কোলে লাফ দিয়ে উঠে যায়। সবার থেকে সে আপনাকে বেশি পছন্দ করে, লাইক করে, এজন্য আপনার কাছে বারবার এসে পড়ে। তা সেভাবে বুঝবেন যে বাসা সবার থেকে সে আপনাকে বেশি ভালোবাসে, আপনার পাখি আপনার পোষ মানছে।
8 নম্বরে যে বিষয়টি সেটি হচ্ছে আপনার পোষা পাখিকে যখন আপনি আদর করবেন, ঘাড়ে এনে মায়া ভরা, সুর ভরা, আদর ভরা কণ্ঠে ওর সাথে কথা বলতে থাকবেন, তখন ওর ভয়েস প্লাস এক্সপ্রেশন বোঝার ট্রাই করবেন। তখন আপনি নিজেই বুঝবেন ওর ভয়েস শুনে ও আপনার কথার সাথে কিন্তু ওর কথাও চেঞ্জ হয়ে যাবে। সে মানে এমন একটা সাউন্ড করবে, আপনি নিজেই বুঝবেন যে ও আপনাকে আরো মানে আপনার সাথে কথা বলতে চাইছে, বা আপনার সাথে ওরকম আদর ভরা, ভালোবাসা ভরা কথা বলতে পেরে সে অনেক খুশি, সে আপনার সাথে ওইভাবে এক্সপ্রেশন দিচ্ছে, ওভাবে মানে ওগুলো দেখলে আপনি নিজেই বুঝবেন। আমার আর ডিটেল ভাবে বলা লাগবে না, আমাকে জিজ্ঞাসা করা লাগবে না, আপনি দেখে নিজেই বুঝবেন যে আপনার পাখি আপনাকে কি বলতে চাইছে। 9 নম্বরে সবচেয়ে লাস্ট যে বিষয়টা সেটি হচ্ছে আপনার পাখি খাওয়ানোর পরে দেখবেন বা খেয়াল করবেন ঘুমানোর আগে আপনার ঘাড়ে বসে বা হাঁটুতে বসে জিব্বা ক্লিকিং করা। এই শব্দটা হচ্ছে জিব্বা মুখের সাথে লাগিয়ে এমন একটা সাউন্ড করা। এটা আপনারা অনেকে খেয়াল করে থাকবেন যে খাওয়ার পরে এবং ঘুমানোর আগে ওরা মানে মানে গরুর মতো যে জাবর কাটে না, ওরকম একটা সাউন্ড হয়। সেটা যদি আপনার ঘাড়ে বসে হয় বা আপনার হাঁটুতে বসে ঘুমানোর আগে যদি এই সব সাউন্ড করতে থাকে, তাহলে বুঝবেন আপনার পাখি পোষ মানছে। তো এই 9টা বিষয় আপনি যদি আপনার পাখির মধ্যে দেখেন, তাহলে অবশ্যই কংগ্রাচুলেশন, আপনার পাখি আপনার ভালো মতো পোষ মেনে গেছে। তো কিছু টিপস আপনাদের দিয়ে দিই সবচেয়ে লাস্টে, যেগুলো অবশ্যই আপনারা পালন করার চেষ্টা করবেন এবং ভালো মতো শুনবেন। কিছু পাখিরা আছে সবাই যে এক জায়গায় থাকলে তারা মানে উইয়ার সাউন্ড করে, ঠিক মানে অনেক চিল্লায়। তখন বুঝবেন যে যেখানে আপনার পাখিটা আছে যদি খাঁচায় থাকে, তাহলে ওই খাঁচা থেকে আপনার পাখিকে বের করতে হবে, বা যে স্থানে আপনি আপনার পাখিকে রেখেছেন, হ্যাঁ, সেই স্থানটা চেঞ্জ করতে হবে, অন্য জায়গায় নিতে হবে। আর না হলে আপনাকে ওকে কোলে নিতে হবে, ঠিক আছে, আদর করতে হবে। ওভাবে যদি সে চিল্লায়, তাহলে আপনি বুঝবেন সে জায়গাটা পছন্দ করছে না, সে ওখানে থাকতে চাচ্ছে না। তো আপনার জায়গাটা চেঞ্জ করতে হবে, ওকে কোলে নিতে হবে, ওকে খাবার দিতে হবে, ঠিক আছে। আর ওই অবস্থায় ওকে জোর করে কিছু করাতে যাবেন না। যদি ও উইয়ার সাউন্ড করে, অনেক বেশি চিল্লাচিল্লি করে, তখন ওকে জোর করে গোসল করাতে যাবেন না, বা না খেলে ওকে খাওয়াতে যাবেন না, এগুলো করা যাবে না, ঠিক আছে। যখন ও এভাবে চিল্লাবে, তখন চেষ্টা করবেন ওকে ভালো কিছু দেওয়ার জন্য, ওকে কোলে নেওয়ার জন্য, আদর করার জন্য। আর চিল্লানোর মানে কারণটা হচ্ছে যে সে আপনার অ্যাটেনশন পেতে চাচ্ছে, সে ওখানে থাকতে চাচ্ছে না, আপনার কাছে আসতে চাচ্ছে। তো এগুলো ভালো মতো বুঝে শুনে টিপসগুলো ফলো করার চেষ্টা করবেন। সবসময় পাখিকে বাসায় না রেখে, খাঁচার মধ্যে বন্দি না রেখে চেষ্টা করবেন একটু ঘুরে আনার জন্য। একদিনে অন্তত 1 ঘন্টা বা 1.5 ঘন্টা করে ছাদে নিয়ে গেলেন, বা আপনাদের যদি বাড়ির সামনে বাগান টাগান থাকে, তাহলে সেখানে আপনার পাখিকে ঘুরিয়ে নিয়ে আসবেন। কি বলতে চাও তুমি কথা বলবো ওনাদের সাথে? হ্যাঁ, এই যে দেখছেন আমাকে গাল দিয়ে, ও ঠোঁট দিয়ে আমার এই যে কানে গালে ঠেলছে, তার মানে সে এখন কথা বলতে চাইছে আমার সাথে। আমি আপনাদের সাথে কথা বলতেছি, সেটা তার সহ্য হচ্ছে না, সে আমার সাথে কথা বলবে না। কামড় দাও কেন? যখন আপনি তার কথা শুনবেন না, তখন সে আপনাকে আস্তে করে কুট্টি করে কামড় দেবে, আপনি ব্যথা পাবেন অবশ্যই। যেটা বলছিলাম যে এরকম ঘুরতে বের হবেন, ওদেরকে প্রকৃতি দেখাবেন, তা না হলে বাসার মধ্যে থাকতে থাকতে ওরা বোর হয়ে যাবে। তো চেষ্টা করবেন ওদেরকে নিয়ে বের হওয়ার জন্য। একদম পাখা না কেটে কিন্তু বের হবেন না, ওইটা কিন্তু করতে যাবেন না ভুলেও। পাখা না কেটে যদি ঘুরতে বের হন, তাহলে কিন্তু বিপদ আছে। তো আজকের মতো এখানেই শেষ। আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে নেক্সট ভিডিও কিসের উপর চান। আমি নিজের মতো এই ভিডিওটা আপনাদের জন্য বানিয়েছি। কমেন্ট বক্স দেখে তারপর আমি নেক্সট ভিডিও বানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বেবির জন্য দোয়া করবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।